আসসালামু আলাইকুম বন্ধুরা আমার সকল পাখি আপনাদের আজকে দেখাবো। আমার এই রুমের ভিতরে অনেকগুলা পাখি আছে। তো সবগুলা পাখি ভিডিওই আমি প্রতিনিয়ত ছেড়ে থাকি। তো আমার পাখির জন্য অবশ্যই দোয়া করবেন। প্রতিটা পাখি আপনাদের ভালোবাসায়, আমার ভালোবাসায়, তাদের জন্য আমি অনেক কিছু করার ট্রাই করতেছি। ইনশাআল্লাহ পরে ফিউচারে আমি অনেক কিছু করব, এটা নিয়েও পরবর্তী ভিডিও দেখাবো ইনশাআল্লাহ আপনাদের। তো ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অবশ্যই ধন্যবাদ। আর ভালোবাসার মানুষ আপনারা আমার।